এর সাইডও চলে আসলে এসে দেখবে। এবং হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডের এক্সামিনেশন হচ্ছে পেশেন্টকে বসাই করতে হবে। পেশেন্ট বেডে থাকবে, পেশেন্ট তো চেয়ারে থাকবে না, পেশেন্ট বেডে থাকবে, বেডের সাইডে বসাই দিতে হবে। 5 জুলাই থাকবে, তো 5 জুলাই থাকার পর তুমি যে সামনে থেকে তাকায় দেখলাম, তারপর সাইড থেকে আবার দেখো। এবং আরেকটা হচ্ছে যে তোমার গ্ল্যান্ডটা পুরো এক্সপোজ করে নিতে হবে, এটা হ্যাঁ, যার পর হচ্ছে পুরোটা যেন দেখা যায়, পুরোটা এক্সপোজ করে নিবা। নেওয়ার পরে তুমি হচ্ছে লুক অ্যাট দ্য ফ্রন্ট সাইড, সাইড থেকে দেখো। দেখার পরে যদি তোমার কাছে মনে হয় যে একটু অবভিয়াস সোয়েলিং মনে হচ্ছে, হতে পারে নাও পারে, তখন তুমি হচ্ছে সামনের দিকে এসে পেশেন্টকে বলে যে আপনি হচ্ছে পানি খাওয়ার মতো করেন বা ঢোক দিলেন, অথবা কী করতে পারো, পেশেন্টকে 1 গ্লাস পানি দিতে পারো যদি থাকে। তুমি পানি দিলে পর তার পেশেন্ট আর কষ্ট হবে না, কারণ অনেক পেশেন্টকে বলতে ঢোক দিলেন বোঝে না, হ্যাঁ, তখন পেশেন্টকে দেখাই দিতে পারে ভাই আপনার থুতা দিলে না। এবার পেশেন্ট যেভাবে মানে যে পেশেন্ট বোঝে তোমাকে বোঝাতে হবে, ঠিক আছে? মানে পেশেন্টকে ডিগ্লুটেশন করতে হবে, এটা তুমি যেভাবে বড় পেশেন্ট বোঝাই দেবে। যদি পেশেন্ট ডিগ্লুটেশন করলে পরে তখন থাইরয়েড গ্ল্যান্ডটা কেবল মুভ উইথ ডিগ্লুটেশন। যদি থাইরয়েড গ্ল্যান্ডে যদি এনলার্জমেন্ট যদি হয়ে যায়, এটা আমরা দেখে ফেললাম। দেখে ফেলার পরে আপনি যেটা তুমি হচ্ছে টাং যেটা বার কেন বার করছো টাং সিস্টেমের জন্য, ঠিক আছে? ওটা হচ্ছে সার্জারির ইম্পর্টেন্ট, আমাদের না। এটা আমরা সাধারণত হচ্ছে জিহ্বা বার করতে বলি না, ওটা সার্জারিতে তোমার থাইরয়েড সিস্ট থাকে। এরপরে তুমি কী করবা, তুমি ভালো করে লক্ষ্য করবা যে ওখানে স্কিনের কালার কোনো চেঞ্জ আছে কিনা, স্কিন কালার কোনো চেঞ্জ আছে কিনা এটা দেখে নিতে হবে। এরিথেমাটাস থাকতে পারে আর নর্মাল স্কিন দেখে নিলাম। তারপরে লুক করে যে ওখানে কোনো স্কার মার্ক আছে কিনা, কারণ এই পেশেন্টে তোমার থাইরয়েডটমি করা থাকতেও পারে, ঠিক আছে? পার্শিয়াল করা থাইরয়েডটমি বা হচ্ছে সাবকোরা থাইরয়েডটমি করা থাকতে পারে, টোটাল থাইরয়েডটমি করা থাকতে, এটা তুমি দেখে নিলা। দেখার পরে তুমি হচ্ছে আরও ভালো করে দেখো যে পেশেন্ট এই সাইডে হচ্ছে ভেইনগুলো, অর্থাৎ কোনো এনগর্স ভেইন আছে কিনা, জিভিভি এনগর্স আছে কিনা, এখান থেকে কোনো লিম্ফ নোড দেখা যাচ্ছে কিনা, এই জিনিসগুলো দেখে নাও, কারণ তুমি তো জানো না কী আছে। এই পর্যন্ত দেখে নেওয়ার পরে এরপরে তোমার নেক্সট কাজ হবে তোমার ইন্সপেকশন হয়ে গেল, প্যালপেশন। এবং থাইরয়েডের যে প্যালপেশন অলওয়েজ পেশেন্টের পিছনে চলে যেতে হবে, ব্যাকে ব্যাকে চলে যেয়ে আমরা তোমার হচ্ছে পাল্প দিয়ে দেখবো ফিঙ্গারের, এইভাবে ধরবো, হ্যাঁ, পরে দেখা দেবো তোমাদের। পেছনে চলে যাবো, যাওয়ার পরে দেখবো, দেখে তোমার পেশেন্টকে এগেন বলবো যে আপনি হচ্ছে ঢোক দিলেন বা পানি খাওয়ার মতো করেন। তার কারণটা কি? তার কারণ হচ্ছে যে আমার হাতে আমি ফিল করি কিনা, যদি গ্ল্যান্ডটা যদি এনলার্জ থাকে, গ্ল্যান্ডটা যখন উপরে মুখ করে উঠবে তখন আমার হাতের নিচে মনে হয় কিছু একটা চলে যাচ্ছে, ঠিক আছে? তাহলে আমি এটা দেখলাম, দেখার সঙ্গে সঙ্গে তাহলে বুঝলাম যে গ্ল্যান্ডটা পাল্পেবল বোঝা যাচ্ছে। তারপরে আমি হচ্ছে গ্ল্যান্ডের হচ্ছে তোমার সার্ফেসটা সঙ্গে সঙ্গে দেখে ফেললাম যে সার্ফেসটা স্মুথ আছে না নডুলার আছে। তারপরে দেখবো যে হচ্ছে তোমার টেন্ডারনেস, আস্তে করে ফেললাম, টেন্ডারনেসটা দেখে ফেললাম। তারপরে দেখবো যে তোমার হচ্ছে কনসিস্টেন্সি, ফার্ম হার্ড না সফট, ঠিক আছে? তারপরে দেখবো যে এটা হচ্ছে ওভারলাইন যে স্কিন আছে, স্কিনটা মুভেবল কিনা, পিছন থেকে দেখে যে স্কিনগুলো মুভ করছে কিনা, তার গ্ল্যান্ডটা ফিক্সড কিনা, ঠিক আছে? এই জিনিসগুলো দেখবো। হচ্ছে লোয়ার বর্ডারটা দেখার চেষ্টা করবো, গ্ল্যান্ডের লোয়ার বর্ডারটা বোঝা যায় কিনা, কারণ থাইরয়েড গ্ল্যান্ডে তোমার রেট্রোস্টার্নাল এক্সটেনশন হতে পারে। এই পর্যন্ত দেখে নেওয়ার পরে তারপরে আমার হচ্ছে নেক্সট কী দেখবো, এবং দেখে ফেললাম আমি, ঠিক আছে? দেখার পর আমাকে ওই একই সাথে পেছন থেকে আমাকে লিম্ফ নোডগুলো দেখতে হবে, কারণ আমি তো জানি যে থাইরয়েড গ্ল্যান্ড যদি এনলার্জ থাকে এটা তো ম্যালিগনেন্ট না নন ম্যালিগনেন্ট, ঠিক আছে? এটা আমি জানি না, আমি সাথে সাথে আমি লিম্ফ গ্ল্যান্ডগুলো সাইড থেকে দেখে ফেলবো। যদি লিম্ফ গ্ল্যান্ডগুলো যদি দেখে ফেলি, আমি যদি লিম্ফ গ্ল্যান্ড পেয়ে যাই তখন আমার হচ্ছে ডায়াগনোসিস দিলে আমার হচ্ছে সুবিধা হবে। লিম্ফ গ্ল্যান্ড দেখে ফেললাম এবং ওখান থেকে তুমি হচ্ছে লিম্ফ গ্ল্যান্ড যখন দেবে তখন হচ্ছে ক্যারোটিড পালসটা পালপেট করে ফেলো, ঠিক আছে? তাহলে তোমার এই পর্যন্ত যদি তুমি করে ফেলো তাহলে মোটামুটি তোমার হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ড দেখা হয়ে গেল। আর যদি তুমি দেখো যে তুমি লোয়ার বর্ডার তা তুমি হচ্ছে পাচ্ছ না, থাইরয়েড গ্ল্যান্ডটা বড় বেশি আছে, তখন তোমাকে কী করতে হবে, রেট্রোস্টার্নাল এক্সটেনশন আছে না দেখতে হবে। এটা দেখার জন্য তোমাকে হচ্ছে পেশেন্টের সামনে চলে যাবে, এসে তখন তুমি হচ্ছে ট্রাকিয়া দেবে, যে ট্রাকিয়া কোনো দিকে ডিভিয়েট করে গেছে কিনা, ঠিক আছে? ডিভিয়েট করে গেছে কিনা। তারপরে যে পেশেন্টকে পারকাশন করতে হবে, অর্থাৎ চেষ্টা পারকাশন করে দেখতে হবে যে আমার এখানে পেশেন্ট নর্মালি হচ্ছে তোমার রেজোনেন্ট পাওয়ার কথা, যদি এখানে ডাল পাওয়া যায় কিনা, যদি কোনো গ্রোথ থাকে, যদি এক্সটেনশন হয়ে যায়, তো আমি যখন হচ্ছে স্টার্নামের উপরে, হ্যাঁ, মেরুদণ্ডের স্টার্নের জায়গা থেকে আমি স্ট্রাইক করবো তখন যায় ডাল সাউন্ডটা পাওয়া যাবে, এই কোটা ডাল হবে। এটা আমি দেখে নিলাম। দেখার পরে এরপরে নেক্সট আমার যে আছে যে যদি গ্ল্যান্ডটা যদি এনলার্জ থাকে তখন আমি হচ্ছে স্টেথো করবো, থাইরয়েড ব্লুই আছে কিনা, ঠিক আছে? এই পর্যন্ত করলে আমার শেষ হবে।
ঠিক আছে, অর্থাৎ গ্ল্যান্ড দেখা। আর যদি আমি দেখি যে আমি গ্ল্যান্ডের নিচের বর্ডারটা পেয়ে যাচ্ছি, নিচের বর্ডারটা পেয়ে গেলাম, তখন কিন্তু তোমাকে থাইরয়েড এক্সটেনশন দেখার কোনো দরকার নেই, তখন ওইটা দেখলে তুমি ওটা তোমার দেখো, তুমি তো লোয়ার বর্ডার পেয়ে গেছো, লোয়ার বর্ডার পাইলে তোমার তো পারকাশ করার কোনো দরকার নেই, পারকাশ করার কোনো দরকার নেই, তোমার তাকিয়ে দেখার কোনো দরকার নেই, যেহেতু তার উপরেই আছে এটা। ঠিক আছে, কিন্তু তোমাকে যদি গ্ল্যান্ড যদি এনলার্জ থাকে তাহলে তোমাকে দুইটা দেখতে হবে। হ্যাঁ, এখনই তো বললাম যে আপার স্টার্নামে করবো, মেনোব্রেন স্টার্নের ওই জায়গাতে করবো। তোমার তো গ্ল্যান্ডটা এখান থেকে সুতরাং নচের নিচের ভিতরে চলে যাবে, সুতরাং আমি ওপরে করতে হবে। আমরা এখানে মেনোব্রেন স্টার্নে যেটা আছে না, স্টার্ন অ্যাঙ্গেল তো উপর দিকে তুমি করো, পারপাস করো করে ওপরে পর্যন্ত চলে আসো, কারণ তুমি গলার উপরে তো আর তো করতে পারবে না। আমি দেখবো যে তোমার হচ্ছে চেস্টের ভিতরে ঢুকছে কিনা, চেস্ট ক্যাভিটিতে। ঠিক আছে, আমরা এইভাবে তোমার হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডটা এক্সাম করে দেবো। ঠিক আছে, কারণ তোমার যদি হচ্ছে থাইরয়েড টক্সিসিস যদি থেকে থাকে, ঠিক আছে, হাইপারথাইরয়েড যদি থেকে থাকে, তাহলে ভাস্কুলার ফ্লোটা বেশি হবে, সেক্ষেত্রে তুমি বুঝে পেতে পারো। ঠিক আছে, ঠিক আছে, বসেই করো। তাহলে আমরা হচ্ছে প্রথমে কী করলাম, আমরা পেশেন্টের সাথে আমার পরিচয় দিলাম, ই করলাম, করে আমরা হচ্ছে দেখা শুরু করলাম। দেখার আগে আমরা জাস্ট মানে যে নেকটা এক্সপোজ করে নিলাম, নেক এক্সপোজ করে নিয়ে তখন আমরা হচ্ছে দেখবো যে এখানে তোমার ওভারলাইন স্কিনে কোনো এরাইথেম আছে কি না। তারপরে দেখলাম যে এখানে সাথে সাথে স্কার মার্ক যদি আমার এখানে যদি অনেক সময় কী থাকে, থাইরয়েডের যে অপারেশন যেগুলো করে সেগুলো তোমার যদি স্কিন ক্রিজ বরাবর ইনসিশন দেয়। হ্যাঁ, এটা কসমেটিক কারণে দেয়, স্কিন ক্রিজ বরাবর ধর এই স্কিন ক্রিজ এটা, আর এখান থেকে যদি ইনসিশন দেওয়া থাকে তুমি বুঝতে পারবে না। নর্মালি যদি আমি যদি মুখ যদি এরকম করে থাকে তাহলে কিন্তু বোঝা যাবে না এটা। সুতরাং তোমার কী কথা, তোমার পেশেন্টকে একটু বলতে হবে আপনি হচ্ছে এক্সটেন্ড করেন। এক্সটেন্ড করলে পরে এই জায়গাতে যদি তোমার কোনো হচ্ছে স্কার মার্ক থেকে থাকে, ইনসিশন লাইন থেকে থাকে, তাহলে এখানে তুমি বুঝতে পারবা। ঠিক আছে, এটা আমরা দেখে নিলাম। দেখার পরে নেক্সট আমাদের কাজ হচ্ছে যে ওকে ডিগ্লুটেশন করতে বলবো, যে তুমি এই করো, ঢোক দিল পানি খাওয়ার মতো করো। ঠিক আছে, এইভাবে করে ফেললো। অনেক পেশেন্ট আসছে 5 বার 7 বার বললো, চেম্বারে দিকে বোঝে না, পেশেন্ট বুঝতে পারে না, কারণ এটা এজেড পেশেন্ট হলে পরে ঠিক মতো বুঝবে না, তাই ডিগ্লুটেশন করে ফেললো। আবার করো ডিগ্লুটেশন। ঠিক আছে, তাহলে আমরা এটা দেখে ফেললাম। দেখার পরে আমাদের এখানে দেখা শেষ, এবং সাথে সাথে আমরা এখানে তোমার হচ্ছে এনভার্স ভেইন টেইন আছে কিনা দেখে আমরা লিম্ফ নোডও দেখে ফেললাম। ঠিক আছে, এরপর হচ্ছে ব্যাকে চলে যাবো। ব্যাকে চলে যেয়ে তোমার কী করতে হবে, ধরো এখানে যেটা আছে নেকটা একটু ফ্লেক্স থাকবে, নেকটা ফ্লেক্স থাকবে। আমি যে হাত 3টা আঙুল, বা যদি হচ্ছে ঘাট যদি বড় 4টা আঙুল ইউজ করতে পারো, এটা চার যেরকম। এটা আমি হাত দুটো আমার এখানে থাকলো পিছনে, বুড়ো আঙুলটা থাকলে হচ্ছে তোমার নেকের পিছনে থাকলো, হাতটা আমরা এইভাবে দিলাম। ঠিক আছে, হাত একদম জাস্ট তার চিনের নিচে চলে গেছে, যেখানে গেছে আমি এভাবে দেওয়ার পর আমরা যে ঢোক দিলাম, ঢোক দিলার সঙ্গে একটা হাতটা ভালো হচ্ছে একটু দেখবো যে যাচ্ছে কিনা। যদি হচ্ছে যদি এনলার্জ যদি থেকে থাকে, থাকলে পরে যখন হচ্ছে ডিগ্লুটেশন করবে, করলে পরে আমার হাতটা একটু চলে যাবে। ঠিক আছে, এটা আমি ফিল করবো, তখন আমি এটা দেখে নিলাম যে এনলার্জটা আছে। এনলার্জ থাকার পর তখন আমি এইভাবে জাস্ট ওপরে সার্ফেসটা দেখে ফেললাম, সার্ফেসটা দেখে ফেললাম যে কেমন আছে। সাথে সাথে আমি হচ্ছে আস্তে করে চাপ দেবো যে ব্যথা লাগে কিনা, কারণ আমি তো হচ্ছে পেশেন্টের মুখ তো দেখতে পাচ্ছি না, ব্যথা লাগে কিনা। পেশেন্ট বলতে হ্যাঁ একটু ব্যথা লাগে বা বললো টেন্ডারনেস আছে, আর টেন্ডার থাকলে পরে হটনেস থাকলে যেটা আমি ফিল করে ফেললাম। ঠিক আছে, টেম্পারেচারকে আলাদা করে দেখা, তারপরে দেওয়া দরকার, তুমি যখন যে প্যালপেশন করবো তখন সব হয়ে গেল। এটা হাত দিলাম, কম্পেয়ার করার কিছু এখান থেকে সব মাথার কাছে সব চলছে। ঠিক আছে, এটা আমি হচ্ছে ধরলাম, ধরার পরে তারপরে আমি হচ্ছে তোমার তাহলে কি দেখলাম, সাইজ শেপ হয়ে গেল, সারফেস হয়ে গেল। এখানে সারফেসের যে ব্যাপার থাকে এটা হচ্ছে তোমার স্মুথ হতে পারে, নোডুলার হতে পারে। রাফ বলবো না, রাফ বলে কিছু না, একটা স্মুথ নোডুলার। ঠিক আছে, এরপরে নেক্সট আমরা দেখলাম যে এটা টেন্ডারনেস দেখা গেলো। তারপরে হচ্ছে ওভারলাইং স্কিন যেটা আছে, আমরা এই স্কিনটা এভাবে জাস্ট গ্ল্যান্ড আছে, গ্ল্যান্ডের উপরে স্কিনটা সরানোর চেষ্টা করবো, যে স্কিনটা হচ্ছে মুভ করে কিনা। এবং এখানে আমরা এইভাবে ধরে রাখবো যে থাইরয়েড গ্ল্যান্ডটা তো ফিক্সড হয়ে গেছে না, আমরা এইভাবে যদি আস্তে করে চাপ দিই, গ্ল্যান্ডটা যদি তোমার হচ্ছে কার্সিনোমা হয়ে যায় তাহলে আন্ডারলাইন স্ট্রাকচারের সাথে ফিক্সড হয়ে যাবে, ফিক্সড হয়ে গেলে তাহলে মুভ করবে না। ঠিক আছে, এবং দেখলাম তাহলে নিচের দিকে চলে আসলাম, নিচে এসে আমরা হচ্ছে আবার হচ্ছে ঢোক দিতে বললাম, তখন আমরা তার লোয়ার বর্ডারটা বোঝা যাচ্ছে কিনা। ঠিক আছে, লোয়ার বর্ডারটা যদি আমি না বুঝতে পারি তখন আমি পরবর্তীতে চলে যাব। তাহলে আমার এই পর্যন্ত হয়ে গেল, হয়ে যাওয়ার পরে সাথে সাথে আমি এইভাবে চলে যাবো, সাবমেন্টাল সাবমেন্ডিবুলার চলে আসলাম। ঠিক আছে, পিওর রেগুলার, হাত দিয়ে পোস্টার রেগুলার চলে গেল। তখন আমি হচ্ছে সার্ভাইকাল দেখে ফেললাম,
সুপ্রাকাবেগুলো দেখে ফেললাম, সাথে আমি হচ্ছে পোস্টেরিয়র সার্ভেগুলো দেখে ফেললাম। হাত আমার উঠবেই না। পেশেন্টকে মানে শোল্ডার ইয়ে করতে পারবো কেন? সুপার ক্লাভিকুলার কিছুই করতে হবে না। এখানে আমি যখন সুপ্রাকাবের দেখবো যে এভাবে দেখতে করে হয়ে যাবে, ঠিক আছে? কারণ তুমি এখানে যে যখন থাইরয়েড গ্ল্যান্ড দেখবে তখন তোমার সুপ্রাকাবের সাধারণত হচ্ছে কোনো মেটাস্টেস হবে না। আবার এখানে থাকবে যে অ্যান্টিরিয়র সার্ভাইকাল রিজনগুলোতে থাকবে। সুতরাং তুমি যখন এই দেখবে এখান থেকে ধরে দেখে ফেলো, চলে আসলো, আসার পরে এখানে পিওরিগুলো দেখে ফেলো, পোস্টারিগুলো দেখে ফেলো, দেখে হাতটা এইভাবে নিয়ে চলে যাও। অ্যান্টিরিয়র সার্ভাইকাল দুই করে আমার দেখা হয়ে গেল। দেখার পরে আমরা এখানে হচ্ছে সুপ্রাকাবেগুলো দেখে ফেললাম, আর পেছন দিয়ে হাত দিয়ে আমরা সাবঅক্সিপিটাল দেখা হয়ে গেল পেছনে, এইভাবে পোস্টেরিয়র সার্ভাইকাল চেইন। তাহলে তোমার মধ্যে সব হয়ে গেল, পিছনে দাঁড়ায় সব দেখে ফেললাম, এবং সাথে তুমি এখানেই করো ক্যারোটিড পালসটা দেখে ফেলো। এবং ক্যারোটিড পালস যখন দেখতে যাবে অলওয়েজ সিঙ্গেল, একবার দুটা ধরে এবার চাপ দেবে না, ঠিক আছে? এভাবে ধরে দেখলাম, ডান সাইডে দেখলাম, পরে বাম সাইডে দেখলাম, ঠিক আছে? প্রিফারেন্টলি যেটা আমরা দেখি এইভাবে আমরা হচ্ছে সামনের থেকে এসে দেখি এই যে প্রিপেয়ার্ড কাটলেস যেটা তার উপরে বর্ডার দেখি, ঠিক আছে? তুমি এইভাবে সাইডে এসে দেখে দিতে পারো, ঠিক আছে? ক্যারোটিড পালস দেখা হয়ে গেল। দেখার পরে এরপর নেক্সট মনে করলাম যে পেশেন্টের তোমার রেপ্রেশনাল এক্সটেনশন আসতে আমি লোয়ার বর্ডারটা পাইনি, তখন আমাকে কী করতে হবে? তখন আমাকে হচ্ছে পেশেন্টকে শোয়াই দিতে হবে। কারণ আমি এইভাবে যদি পারকাশন করি একটু ডিসকমফোর্ট ফিল করতে হবে পেশেন্ট, যেহেতু পেশেন্ট বেডে থাকবে ওগুলো একটু শুয়ে পড়ে। পেশেন্ট শুয়ে পড়লো তখন আমি এখান থেকে জাস্ট হ্যাঁ পারকাশন করবো, কারণ এখান থেকে করতে হতে এখানে এসে ডাল পাবো, কিন্তু ডাল পাওয়ার তো কথা না, এখানে আমার জাস্ট হচ্ছে রেজনেট হবে। আমি যখন এখান থেকে আমি করলাম, হ্যাঁ দেখছো, এখানে এসে আমি হচ্ছে ডাল যদি পেয়ে যাই হয়ে গেল। তাহলে এটাই। এরপরে তুমি যেটা করবে যে অসকালটেশন, ট্রাকিয়াটা দেখুন যদি টাকিয়াটা দেখে নেবা। এটা তুমি টাকিয়াটা দেখার জন্য এইভাবে করলা, টাকিয়া এই পর্যন্ত দেখার পরে তারপরে অসকালটেশন করো গ্ল্যান্ডের উপরে, তোমার হচ্ছে ডায়াফ্রাম দিয়ে দেখো যে কোনো বুড়ি পাচ্ছ কিনা। এই পর্যন্ত করলে পরে তোমার হচ্ছে শেষ থাইরয়েড গ্ল্যান্ডের এক্সামিনেশন, ঠিক আছে? এটা আরেকজন করো।